আসসালামু আলাইকুম, হোপ ইউ গাইজ অল আর ডুইং গুড। তো অনেক দিন পর আমি এই এয়ারফোর্স রোডে একটা শ্যুট করতে আসলাম। তো শ্যুট করে আসার মেন কারণটা হলো আমার এই মডিফাইড বাইকের রিভিউটা দেওয়া। আপনাদের আগেই বলছিলাম যে এই বাইকটার আমি ফুল একটা রিভিউ নিয়ে আসবো। তো আপাতত আমার 90% কাজই কমপ্লিট বলতে পারেন, তো তাই আমি রিভিউটা নিয়ে আসলাম। তো মোটামুটি প্রায় কাজই দেখেন অল ওভার শেষ। প্রথম তো আপনারা সিনেমাটিক একটা দেখছেন দূর থেকে, এটা ক্লোজ শটও পেয়ে যাবেন। তো এইটা কিভাবে মেড করছে ওটা তো আগেই দেখছেন। তো এখন নতুন কাজ হয়েছে এক্সজস্ট, দুইটা এক্সজস্ট। তো এই দুইটা এক্সজস্ট নিউ লাগানো হয়েছে, ব্যান্ড পাইপ এইখান থেকে সহ পুরো নিউ এক্সজস্ট লাগানো হয়েছে। অ্যান্ড হেডলাইট অ্যান্ড হেডলাইটের উপর এইসব কনসোলগুলা নিউ করা হয়েছে এইসব। অ্যান্ড পেন্টিংটা চেঞ্জ করা হয়েছে। তো আপাততের জন্য এইটুকু কাজ হয়েছে। অ্যান্ড একটা নাম্বার প্লেট লাগানো হয়েছে। এটার কাজ আই থিঙ্ক আগে দেখানো হয় নাই তেমন। তো এটাই ছিল অল ওভার মানে এখনের মডিফিকেশন। তো এটার ফুল ডিটেলে যদি আপনারা কোনো ভিডিও চান তাহলে কমেন্ট করবেন যে এটার আরও ডিটেলসে চান আপনারা কি আসবে বিষয়টা কোনটা কীভাবে। তো দেখেন অনেকগুলো দর্শক চলে আসছে। তো তোমার নাম বলো, জোরে বলো। তোমার আশরাফ, তোমার রোহান, তোমার নাম নাবি, নাবি, ও মুরামান। তোমার তোমাদের বাসা কি সবার একদিকে এইদিকেই এইদিকে? তো তোমরা ইউটিউব বা ফেসবুকে ভিডিও দেখো? তো আমার তাওসিফ ব্লগস নামে আমার চ্যানেল আছে ইউটিউবে এবং ফেসবুকে পেজ আছে। তো তোমরা যদি চাও তো ভিডিও দেখতে পারো, এই ভিডিওটাও আসবে, তোমরাও আসবা। তো যদি চাও তাহলে দেখতে পারো, ঠিক আছে? তো প্রথম যে ক্যামেরাম্যান ছিল, মুখটা খুলো, তো আমাদের আমির ভাই। তো আমির ভাইয়ের তো আগেও আমার ভিডিওতে দেখছেন, তো আবার নতুন করে পরিচয় করে দিই। এমডি আমির মোড়ল, আমাদের বয়রাতলীর কৃতি সন্তান, গাজীপুরের ভবিষ্যৎ। তো দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে। তো থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। টাটা, বাই বাই।